গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, এতদিন কেন ভিডিও দিইনি সব প্রশ্নের উত্তর দেবো। সবার ফার্স্ট আগে আমি গাছে জল দিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে গাছ লাগাতেও যেরকম আমার ভালো লাগে, তার থেকে বড় বেশি ভালো লাগে আমার গাছে জল দিতে। তারপরে আমার একটা পার্সেল চলে এলো। সবার অনেক দিনের ইনকোয়ারি ছিল এই জুয়েলারিটা আমি কোত্থেকে কিনেছি। এটা আমি মিশো থেকে কিনেছি। এই মিরর ওয়ার্ক চোকারটা আমার জাস্ট ওয়াও, আমার খুব ভাল লাগে। তারপরে আমি একটু রেডি হতে গেলাম, কারণ আমার একটু বেরানো আছে, আশেপাশে একটু বেরাবো। তো আমি চলে গেলাম কুদঘাটে। কুদঘাটে একটা রেস্টুরেন্টে আমি গিয়েছিলাম, সেখানে টুকটাক কিছু খাওয়ার জন্য। আর সব প্রশ্নের উত্তর আমি নেক্সট ভিডিওতে দেবো। এখন গুড নাইট।